আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুরু করতেছি বিকালের নাস্তা দিয়ে। তো বিকালে কি নাস্তা বানাবো এটা চিন্তা করতে করতে ভাবলাম নুডলসের পাকোড়া বানাই। যেহেতু আমি ইউটিউবে এটা দেখছি, তো আমি এটা বানাই আপনাদের সাথে শেয়ার করি। তো বিকালে নাস্তা বানালাম নুডলসের পাকোড়া। প্রথমে নুডলসটা সিদ্ধ করে নিছি, 80% মতো সিদ্ধ করে নিছি, আর হালকা একটু শক্ত শক্ত ভিতরে আঁশের মতো আছে। তো ধনেপাতা, সিম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো নিয়ে নিলাম। আর আমাদের পেঁয়াজটা কাটা ছিল বক্সে, তো আর পেঁয়াজ কাইটা নিয়ে নিই। আর ওই পাশে আমি নুডলসটা সিদ্ধ হইতে হইতে তখন আমি ভাত বসাই দিছিলাম। তো ভাতের জন্য আবার পানি কেতলিতে আলাদা গরম করে নিতে হয়, যেহেতু গ্যাস নাই। আর আমি ইলেকট্রিক চুলা যেহেতু পাকোড়াগুলো ভাজবো, তো এদিকে ভাত বসাইতে পারবো না। তো এদিকে এই যে নুডলসের জন্য এগুলো সব কাটা হয়ে গেছে, আর আমি আলুগুলো ওই আলু কাটারের মেশিনটা দিয়ে কুচি কুচি করে নিয়েছি। কারণ হাতে আলু কাটলে এত কুচি কুচি হবে না, আর সিদ্ধ হইতে যাবে না। তো এই কারণে আলু কাটার মেশিনটা দিয়ে আলুটা কেটে নিছি। আর পেঁয়াজ কাটা ছিল, ধনেপাতা, সিম এগুলো কেটে নিছি, মানে হালকা একটু সবজি দিছি। আর এখানে চালের গুঁড়া দিছি একটু, যাতে ব্যাটারটা একটু শক্ত হয় বা মচমচা হয় এই কারণে। আর হালকা একটু আদা রসুন দিয়ে নিলাম, নুডলসের যে মশলাটা ছিল ওইটা দিয়ে নিছি। তারপরে এটা মাখায় নিব। ভাবছিলাম একটু সয়া সস দিব, কিন্তু দেই নাই, কারণ এটা এমনি ভাজতেছি তো, যেহেতু এদিকে ডিম দেওয়া হয় না, এই কারণে আর সয়া সসও দিই নাই। চিন্তা করছি কেমন না কেমন হয়। তো নেক্সট টাইমে যদি সয়া সস দিয়ে বানাই তাহলে শেয়ার করব যে কেমন হয়। তো আপাতত এগুলো দিয়ে বানানোর চেষ্টা করলাম, দেখলাম কেমন হয়। পাকোড়াটা এমনি চালের গুঁড়ি দেওয়াতে একটু মচমচা হয়েছে, কিন্তু এটার সাথে ডিম দিলে আর একটু ভালো হইতো বেটারটা, মানে একটু হইতো, আঠালো হইতো। আর ডিম না দেওয়ার কারণে এটা মানে ছুটা ছুটা যায়, এরকম অবস্থা ছিল। তারপরও মজাই হয়েছে, যখন মচমচা হয় তখন মানে সস দিয়ে খাইতে ভালোই লাগে। এই তো আমি এখন মাখায় নিতেছি। মাখায় নেওয়ার পরে ওই পাশে আমি দেখতেছিলাম যে ভাত হয়েছে কিনা, কারণ যেহেতু গ্যাস নাই, ভাত হইতে অনেক সময় লাগে। তো ওই পাশে ভাতটা হয়েছে কিনা একটু পরপরই চেক করতেছিলাম। আর যেহেতু ভিডিওটা স্লো করে দেওয়া হয়েছে, এ কারণে মনে হইতেছে যে অনেক সময়, আসলে বেশিক্ষণ সময় লাগে নাই, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। কারণ গরম পানি দিয়ে আলাদা কেটলিতে বসায় সিদ্ধ করা হয়েছে, তো তাড়াতাড়ি হয়ে গেছে। এই তো মাখায় নেওয়ার পরে এটা মানে ভালোভাবে মাখাইতে হবে। একটু নুডলসটা হালকা হাত দিয়ে একটু গলায় গলায় নিতে হয়, যেহেতু ডিম দেওয়া হয় না, এটা আঠালো হইব না, ছুটা ছুটা যাইব। তো আমি একটু হাত দিয়ে একটু গলায় গলায় নিছি। এই তো তেলটা গরম কইরা নুডলসের বড়ার মতো বানায় এগুলা ছেড়ে দিতেছি। এগুলা একটু শক্ত শক্ত ভাজা হইলে আমি আবার চুলার আঁচটা কমাই দিছিলাম, এটাই ভুল করছিলাম, একটু আঁচটা বাড়ায় দিলে ঠিক হয়। তো এই তো ভাজা শেষ, তো আমার জন্য আলাদা আর মার জন্য আলাদা নিয়ে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।